আর পানি অ্যাড করে দিব। তো আমি হচ্ছে চালটাকে ভালো করে অ্যাটলিস্ট 5 মিনিটের মতো ভাজতেছি। তো আপনারা যারা হচ্ছে আমার চ্যানেলটি ইতিমধ্যে দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করবেন। তো আমি দেখাইতে থাকি, রুবিও আছে সাথে। চালটাকে সুন্দর করে ভাজতে হবে 3-4 মিনিটের মতো। যখন সুন্দর একটা স্মেল আসবে তখন হচ্ছে এটার মধ্যে আমি পানি অ্যাড করে দিব। এটা আর একটু হোক, ভাজা হবে। থাক, সমস্যা নাই, আর একটু ভাজা হবে। 3-4 মিনিট হচ্ছে ভালো করে ভাজতে হবে। তাহলে হচ্ছে ভালো করে ভাজাটা হলে স্মেলটা সুন্দর আসলে দেন পোলাওটা ঝরঝরা হবে। আমি নর্মালি পোলাও খুবই কমই রান্না করি। আম্মু বাসায় থাকলে হচ্ছে আম্মুই রান্না করে, বাট যেহেতু শ্বশুর বাড়ি আর লসের কেউ নাই, তারা হচ্ছে আউট অফ ঢাকা গিয়েছে, তো দ্যাটস ওয়াই হচ্ছে ওদের বাসায় এভরি ফ্রাইডেতে হচ্ছে রিচ ফুড খায়। সো ম্যান্ডেটরি আজকে রান্না করা, দ্যাটস ওয়াই হচ্ছে পোলাও রান্না করতেছি। অলরেডি আমাদের চিকেন রান্না করা শেষ। রুবি চিকেনটা একটু ঘুরে নিয়ে আস, চিকেনটা দেখাই নিয়ে আয়। এভাবে নিয়ে যা তুই, এভাবে ফোনটা নিয়ে চিকেনটা দেখা। হাত সরা। ওটা ভাত বলা লাগবে না, তুই ধরে রাখ, সমস্যা নাই। আমি পানি যখন দিব তারপর বন্ধ করে দেব। আজকে আমাদের আইটেম হচ্ছে কি কি আইটেম রান্না করতেছি রুবি? আমরা হচ্ছে অলরেডি চিকেন ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে। রোস্ট রান্না করিনি বিকজ রোস্টের সব মশলা ছিল না। তারপর হচ্ছে বেগুন ভাজা, আমাদের রুবি হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করবে, আমি পোলাও রান্না করছি, আর হচ্ছে আমাদের রুই মাছ আছে, রুই মাছের হচ্ছে ভুনা আর হচ্ছে চচ্চড়ি। দেন আমাদের ফ্রাইডে রান্না কমপ্লিট। আর ওই গন্ধ বেরোবে সুন্দর, তারপর হচ্ছে পানি দিতে হবে।